প্রবল বৃষ্টির জেরে একাধিক নদীতে জলস্ফীতি, উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি। তো প্রবল বৃষ্টির জেরে রাজ্যের কোন কোন জেলাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিরামহীনভাবে হয়ে চলেছে বৃষ্টি। প্রবল এই বর্ষার জেরে ফুঁসছে উত্তরবঙ্গের একাধিক নদী। জলস্তর বেড়েছে তিস্তা, বালাসন, জলঢাকার মতো নদীগুলির। এর ওপর বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। এই পরিস্থিতি চিন্তা বাড়িয়েছে প্রশাসনের। বৃহস্পতিবার দুপুর গড়িয়ে বিকেল হতেই তিস্তার চেহারা বদলাতে থাকে, বাড়তে থাকে নদীর জলস্তর। শেষ পাওয়া খবরে গজলডোবায় তিস্তা বাঁধের মোট ৪৫টি লক গেটের মধ্যে ১১টি গেট খুলে দেওয়া হয়েছে। জলস্তর বেড়ে যাওয়ায় জলপাইগুড়ির তিস্তা এবং জলঢাকা নদীতে মাঝারি সতর্কতা জারি করা হয়েছে। বুধবার বিকেলে সেই সতর্কতা উড়িয়ে নিলেও বৃহস্পতিবার ভোর থেকে তা জারি করা হয়। বানারহাট ব্লকের গায়ের কাঁটা সহ বিভিন্ন এলাকা জলমগ্ন। প্রায় ৩০ থেকে ৪০টি বাড়ি রাত থেকেই জলমগ্ন হয়ে পড়েছে। অন্যদিকে জলস্তর বেড়েছে তিস্তাতেও। তিস্তার দমোহনী থেকে বাংলাদেশ পর্যন্ত যে এলাকা রয়েছে সেখানে মাঝারি সতর্কতা জারি করা হয়েছে। ডুয়ার্সে একটানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে নদীগুলি। এরই মধ্যে অবিরাম বৃষ্টিতে গিলান্ডি নদীর বাঁধের প্রায় ২০ মিটার এলাকা ভেঙে গিয়েছে, যার ফলে ধূপগুড়ি ব্লকের ঝড়ালতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের খুন্টিমারি বাজার সংলগ্ন ত্রিনাথ মন্দির এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।